مالك ابن الدينار خويلة او دوريا المصري امي دوريا فارو يا دايتام دوريا فارو يا دايتام مدير بلادي تمام الخسن اي تمرا دودي امار دينار ديتا امي مدير دينار دي ليلة وني مالك ابن الدينار دشو ماسر داخ دي سوين داخ دوال لغي لغي دوريا ارتاكيا نوكار كنارار مجده شتو شتو ماس مقر مجده خيختا شنار دينار لويا حضير ويجان خونا سبحان الله ابن مالك ابن دينار ويسنا دينار ويلوك يا شنار تخا كويت صلي كويت صلي نايني دينار مالك ابن دينار داخت واللوغ لوغ دخون جيار نوكار كنارار مجده شتو شتو ماس مقر مجده خيختا دينار مالك ابن الدينار اختا ماسور مكتا كي دينار اٹھائي سن اٹھايا خوئي لاربا او تمال نو گيا بڑا زمن مازيه دخس ري اتا كتا ري بیٹا خوئي لو فره دي بوامي من لامنا امان گوٹو نا خلا بیٹا دوريار ماسر داخت دیا دوريا تاي شتو شتو ماسه موكو اخ اختا دينار لويا اوٹي يلو مالك ابن دينار تان دي اختا دينار آنيا دي سنال ما دي نوكار زتو منو جسون شارا منشي ساي روي سن افا قول بتا ايتا خوره ركي تار منشي خوين حير حايتا اخ اختا دينار كوية تور اختا خامرال خطو تخوي بو دوشو عشي فوچاشي اوه আড়াইশো দুইশো আশি পঁচাশি ওলা হয়ে যায় এক টেকা এক দিনারে মানুষে দেবনে দেখছেন দেখিয়া বড় আফসোস খতরা হায় রে হায় ও মালিক ইবনে দিনার মাত্র এগুলো হইলাইনি অত টেকা লইয়া মাছে উঠিলাম হায় রে হায় সোনার টেকা আন্দাজ ঘটাইনি একটা টাকালি লইলাই যেমনে মাঝিয়ে দেখছে দেখার লগে লগে ইয়া অবস্থা দেখিয়া কইল সাহ আমার আর পয়সা লাগতো না আপনি পয়সা নেকুয়া গিয়া আমার ব্যাধবিরে মাফ করুকুয়া হইলা না রে বা তোর বাড়া নিতে বাড়া না দিলে আমার কথা মানবে না আমার দরিয়াত ফালাই দিবে দর তোর বাড়াও নে গিয়ার আমি তোর নৌকাও চলিয়াল না হইয়া বিসমিল্লা হইয়া দরিয়ার মধ্যে আটা লাগাই দে ফানি ভাই দি আর হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি এইন ওলি আল্লাহ বঞ্চন মালিক ইবনে দিনার ও ব্যক্তি যে ব্যক্তি একবার এক দরিয়ার কিনারা বা সফর করিয়া যাইতরা যাইতে সময় সামনে দরিয়া দরিয়া ফারইতা মানুষ তো মজ্জুব টাইপের মানুষ কিছু ওলি আল্লাহ কলা শুনাই নিয়ে খাফর সুবরিতার লোক নয় হ্যাঁ দুনিয়াদারির লোক নয় মাদি আইছে মানুষ পার করের মালিক ইবনে দিনার নৌকার মধ্যে উঠিছু দরিয়া পাস পার হইয়া যাইত্রা মাছ দরিয়া যাওয়ার লগে লগে মাঝিয়ে কইল সব প্রত্যেক মানুষের জারজারির বাড়াটা বাহির করিলাও জারজারির পয়সা দিলাও বাড়া বাড়াটা দেও খোয়ার লগে লগে প্রত্যেক মানুষে বাড়া দিলাইলা যার জারির আপনার খেওয়ার বাড়া খেও রাখেনি কঞ্চান প্রত্যেকে দিলাইছেন মালিক ইবনে দিনার দেখার বাদে তাইন কইলা বাইরে আমার হাতর মধ্যে পয়সা নাই আমি নৌকায় পার হইয়া ওখান থাকি তোমার পয়সা লইয়া দিলাইমু বেটাই উঠিয়া জবাব দে মাঝি নৌকা ভাড়া দে হে উঠিয়া কই আর ফাগলামির দেখা কুচু ভাড়ায় নাইনি আমার নৌকার বাড়া যেটা আছে এখন দেওয়া লাগবো আর নৌকা ফারইয়া হাললে মাংস খুঁজনাইনি গাঁট ফারইয়ালে খেওয়ানি খার হালা হ্যাঁ গাঁট ফারইয়া যাইবে গিয়ে আমার বাড়া খেয়ে দিব এখন দেওয়া লাগবো যদি বাড়া দেও না আমি নৌকা আগে দিনিতাম নাই হইলারে বা তোমার বাড়া পাইবে আমি বাড়া দিব বাড়া না দিয়া দিতাম নাই নরম হইয়া তারে কইলা খে মালিক ইবনে দিনার আমার মাত বুস্ত্রানি আপনারা খোয়ার পরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি খোয়ার বাদে মালিকে মানে না কয় না এখন দেওয়া লাগবো ভাই আমার টাইম তো কোনো দাঁত পয়সা খুলি নাই
ولیتاماتی کچو خمای تو نا یا تو دیه خون فایشا دیو نا دکا مارمو دکا ماریا دوریت فلای دیمو دوال اکبو خوی لارو بابای تمارا می بوزای خویار امی دوریا کروس وار فوری تمارے خوخان تکی فوشانی امی دائیمو تمارے نا دیا دائیتام نائی بلیتاماتی خمای تو نا امار خوشا لکبو فوشا دیوانای لیے خون فلائی دیمو او مالکی بن دینار رحمت اللہ تعالی علیہ فوشا تو آتو نائی من کانا للہ کانا اللہ لہو زی اللہ ربنی دائی ارے دنیا دے تو مخلوق سن شاگرو کو تو با شاگرو رفارو کو شمس تو اللہ تان شم نزو کئیلا مالکی بن دینار خویلا او دوریار مصری امی دوریا فارو یا دیتام دوریا فارو یا دیتام مدیر بڑا دیتام امر خسن آئی تم را دو دی امر دینار دیتا امی مدیر دینار دی لیلہ ونے مالکی بین دینار دشو ہے مصر ڈاک دی سوئی ڈاک دیوال لوگے لوگے دوریار تکیا نوکار کنرار مجدے شتو شتو ماس مکر مجد دیکھتا شنار دینار لیا حضیر ایجائن خونا سبحان اللہ ایمن مالک ایمن دینار ویسنا دینار ویلو گیا شنار تیخا کوئیت سولے کوئیت سولے نا یعنی دینار کوئیتو دینار کوئیتو دراخے ہوتا خلے خوی دفار با دینار سولے کوئیتو رو مجد دی پیتویر مجد دی شب سے بلو تیخا کنجا گر خونچن کوئیتو دینار مالکی اونے دینار ڈاکتا واللوگا لگے دیکھون جیارے نوکر کنارار موجد دے شتو شتو ماسور مکر موجد دے اکٹا دینار مالکی اونے دینار اکٹا ماسور مکتا کی دینار اٹھائی سن اٹھائی خوئی لارے با او تمہار نو گیا بڑا زمنے مازی دیکھ سی رے ایتا کتا رے بیٹھائی خوئی لو فرے دی بوامی مان لامنا یمن گوٹو نا خلا بیٹھائے دوریار ماسرے ڈاک دیا دوریار تائی شتو شتو ماسے مکو ایک اکٹا دینار لیا اٹھی گے لو مالکی بنے دینارے ٹان دی اکٹا دینار آنیا دی سنال مادی نوکر زیتو مانو شا سن شارا مانشے سائی روی سن ایفا گل بیٹھائی تا خورے رکی تارے مانچے ہوئن حیرے حائی تے خیختہ دینار کوئے تو رکھتے خواہ امرار خود تو رکھوئی ہو دویشو عاشی فوچاشی اوئے آرائیشو دویشو عاشی فوچاشی اللہ ہوئی جائے ایک تکھا ایک دینار ہے مانچے دیمنے دیکھ سو اندے کیا بڑا افسوس خود را حیرے حائی او مالکی انہی دینار ماترے گلو ہلائی نہیں ہو تو تکھا لو یا ماسے اٹھی لا حیرے حائی حیرے حائی شنات تکھا انداز خود دائی نہیں اکٹا تخلی لوئی لائے زیمنے مازی دیکھ سے دیکھا لوگے لوگے یا بستا دیکھیا خوئی لو صاحب امار ار فوشا لگتا نا یا اپنے فوشا نکوا گیا امار بیادو بیرے مفخورو کوا خوئی لانا رے با تور بڑا نیتے بڑا نا دیلے امار خوتا مندے نا امار دوریات فلائی دی بے دور تور بڑاو نے گیا رامی تور نوکاو سوڑیال نا خویا بسم اللہ خویا دوریار مجد دے آتا لگائی دے فانی بھائی دی ارتر آستے خونا زبان اللہ پھر بھائی نہیں بھائی مانوش فرکی تو بھائیتا ہے فانی مالکی بن دینار فانی روفے ایمان بابے آتا لگائی سن تو نوکار لگے نا منو خوٹنی تو نوکا دی سوڑا یا خاشو تولی لئی زد خویلام دوریا فارو یا تورے کرایا دیلائیمو تور بڑا دیلائیمو ایو خانو من لینا امار ساس بیجوت خوری ایخون دوریا چڑی دی بے تور سڑا لگتو نائے امی دیار گیا تور نوکا لویا تنجا خویا فانی روفرے دیاتا لگائی جنار منشے سائی دی جن ارے دیکھ رہا ہے نی فاگول بیٹا را بوستا ہیں یہ زی فاگول بیٹا بڑا دیتو فرانا او بھگل بیٹھا رے دوریار ماں سے اٹھیا دینار دیلائی لو آر بیٹھا ہے فانی روفرے دیا دیا دار کیا شرامان سے دیکھیا تجبوئی جائے
মাজিরে তাউরানি লাগাইন দে মাজি এন বারবার হইলে তরে নৌকা ফার হইয়া দিবা খেনে তুই বিয়াদ বি করলে তুই তো ধ্বংস হয়ে যাইবে। মাঝিয়া খালি অনুরোধ করে আমারে মাফ করে দেও, আমারে মাফ করে দেও, বলে তোরে মাফ করতাম খিতা, অত অনুরোধ করলাম আমি ফার হইয়া দিলাম, একটা কথা মানলে না আমারে আরো ধাক্কারে নো দরিয়ার মধ্যে ছাড়ি দিতে। আমি তো দরিয়াত লামি গেছি তোর কেরায়াও রাখছি না, কেরায়াও দিলাইছি। ও মালিক ইবনে দিনার এক জমানাত পড়ো মধুরি মানুষ আসলা মদ পান করনেওয়ালা, মদ বুতইছিনি শরাব ওলা বুতল থেকে হাসারিয়া খাইন নাইনি, বুতল খাইত করিয়া খেয়ে খেয়ে খাইন আর তুলো মারো ছয় এটা খাইন নাইনি আপনারা, হ্যাঁ মদ খারা একজনও নাইনি। ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক, কিতাব দ্বারা লইও না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি খুব বেশি মদ খাইতা, প্রথম জমানাত খুব বেশি মদ খাইতা, কিন্তু আল্লাহ তানে এক মেয়ে মাত্র দিসলা আর কোনো সন্তান দেন না, এক মেয়ে ছোট ও বাচ্চা থাকি আর সামান্য বড়, এমন তা অবস্থায় মা বাবার যদি এক সন্তান হয় ছেলে হোক মেয়ে হোক লুলা হোক লেংলা হোক মা বাবার মায়ার তাকে নাইনি, লুলাও যদি হয়ে যায় তো মা বাবা কিটা লুলা করে ফেলাই দিবে নি, আদর করবা নাইনি। মালিক ইবনে দিনারের একমাত্র মেয়ে, একদিন মালিক ইবনে দিনারে ওরকম শরাব লইয়া বইছুন, পুতল থাকি গ্লাসের মধ্যে শরাব ডালিছুন, ফিলাইতা খুব খেসিয়া নেশায় ধরছে, ছোট হরু তাঞ্জা করিয়া যা বাবারে ধরন নাইনি, দৌড়াইয়া মেটাই যাইয়া হাত লাগাইয়া বোতল ফালাই দে, গ্লাস উল্টাইলায় সারা শরাব গ্লাসর হয়ে গেছে নাইনি ফোড়ার বাদে, না ফুড়ি গেছে, সারা ফুড়ি গেছে, আর এই সময় ধরছে নেশায়, নেশায় ধরার পরে এখন চেন এখন খিতা হইতো। মালিক ইবনে দিনার এখন পরিমাণের গুসা উঠিছে, ফুড়ি আষাঢ় মারি মারি লেইতানি কিতানি ওলা গুসা উঠিছে, কিন্তু আর শূন্য কোন কারণে একমাত্র মেয়ে আর কোন সন্তান নাই, মেয়ের মায়ার কারণে মেয়েটারে মার শূন্য, ও বাইরে কয়েকদিন গুজরিয়া গেছে মেয়েটা আপনার সামান্য আকলওয়ালা বনি যায়, 10-12 বছর হরু তার আকল হয়ে যায় নাইনি, 10-12 বছর বয়স হওয়ার পরে এই সময়ে এই মেয়ে মা বাবারে মা বাবারে বড় সুন্দর হরি মাতাই আসনি ফাসনি সন্ত্রা, এমন অবস্থায় যদি এক সন্তান থাকে আর এই সন্তানটা মারা যায় মা ওপর মনোবড় খুশি আনন্দ আইব নাকি তা কোন চাই, হ্যাঁ মানুষ পাগল হয়ে যায় নাইনি, হ্যাঁ সন্তান মারা গিয়ারলে সন্তানের মহব্বতে মানুষ পাগলর বেশ হয়ে যায়, হায় রে হায় একমাত্র সন্তান এওটাও মারা গেল, মানুষে বড় খান্দে হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি বড় খান্দা কুটি খতরা, খান্দা কুটি খরি খরিয়া রাত্রে একবার ওলা খান শাবান মাসের 15 তারিখের রায় ঘুমাইছেন, হঠাৎ রাত্রে ঘুমানির পরে স্বপ্ন দেখুন কিয়ামত কায়েম হয়ে গেছে, এমন স্বপ্ন দেখলা কিয়ামত আরম্ভ হয়ে গেছে, আর ভীষণ থাকি বড় একটা আজদা আইছে সাপ, সাপে এমন ভাবে খুদানি লাগাইছে, মালিক ইবনে দিনারে আগইয়া দৌড়াইতরা, আর বড় অজগর সাপ, অজগরের মতো একটা সাপ খল্লা তুলছে আর খুদাইতে আছে, মালিক ইবনে দিনার থামো তোমার আমি সুপ মারতাম, সাপে খুদানি লাগাইয়া হারলে উবাই বাইনি হজ্জর, সুপ মারার লগে লগে আলদে মারতে কয় নানি আমার উঠে ফুড়িস না, এ পল্লা দৌড়ায় আলদর বিষ আলদে সুপ মারতে সময় আমার উপরে ফুড়িস না হরিয়া ফল ও পরিমাণর তার কিতা বিষ আলদে মানুষের মানুষলো হুঁসলাই নি মারাই দেতে খাম শেষ, আলদে মানুষের মারা না আখটা উপত হওয়া যায় নানি কোনো সময় দায়িত্ব এটা ফ্যাট থরি দৌড় দিয়ে দিছে দেখা যায় ফেত মারে না, মারে যদি তার বাসন নাই ও পরিমাণর তার বিষ, আর মালিক ইবনে দিনার দে সাফে কুদা ইগুই সাধারণ সাফ নাই,
এমন ভাবে কুদানি লাগাইছে পিছনে দিয়া আর মালিক ইবনে দিনার আগোয়া দৌড়াইতা দৌড়াইতে দৌড়াইতে কোনো লোক পাইন না সামনে গিয়া পাইলে এক বৃদ্ধ ব্যক্তি কইলা রে বাবার তোরা সাহায্য করো সাফকে মারে এই বৃদ্ধইন কইলা ও বাইরে তোমারে আমি সাহায্য করতাম এই পরিমাণের শক্তি নাই তুমি আগে দি দৌড়াও ও না টিলার মধ্যে ঘর আছে ও ঘরের মধ্যে যাও সাইন ওখানে যদি তোমার খেয়ে তাকিয়া তখন তোমার সাহায্য করবা আমার এই সাহায্য করার মতো খেয়েও নাই আমার এই শক্তি নাই তোমারে তো সাহায্য করতাম তুমি আগে দি দৌড়াও মালিক ইবনে দিনার আগে দি দৌড়াই তার পিছনে দি সাফে কুদাইতে আসে আস্তে আস্তে গিয়া পাহাড়ের মধ্যে টিলার মধ্যে উঠিছই লুটার পরে দেখুন এখানো এত সুন্দর একটা বিল্ডিং বানাইয়া রাখা টাইম যে সময় দৌড়াইয়া যাইত্রা উঠানো যাওয়ার পরে কইলা আসুনি কেউ আমার সাহায্য করনেওয়ালা ও সময় মালিক ইবনে দিনারে দেখুন যে মেয়েটা মারা গেছে ও মেয়ে গর্তা কি দৌড়াইয়া বাহির হইছে হায় রে হায় বাবারে দেখার লগে লগে মেয়ে লাভ দিয়া আগে দিয়া কইছে ও বাবা তোমার কি তো হইছে বাবা হইতে সময় বাবায় চক্ষুর জল সাড়ি সাড়িয়া গইনার খুন মাগো তুমি ওখানো নি বলে ও বাবা আমি ও জায়গার মধ্যে আল্লাহ আমারে দিছে নাবালিক মেনানি নাবালিক সন্তান মারা যাওয়ার পরে আল্লাহ জন্নতি বানাইলা মে বাহির হইছে নি বাহির হওয়ার পরে কইন বাবা তুমি এত পেরেশান খেনি ও সময় দেখছেন যে ফিসন থাকি সাফে খুদাইয়া লিয়ার বাপরে ঠনহা ধরছেন বাপরা তো মে ডাইন হাত দি বাবারে ধরছেন আর বাম হাত দি সাফরে ইশারা দিছেন হে সাফ খবরদার আগে দি অগ্রসর হইস না তুই জায়গার মধ্যে তা মেয়ে যে সময় হাত তোলা মারছে সাফ উবাই গেছে দেখলাইনি ফাওয়ার হি বৃদ্ধ ব্যক্তি উদ্ধার করতে পারলা না আর মেয়েদের সময় আর তুলা মারে কইলা আগে দিয়ে রাইস না কইতে সময় সাফ জায়গার মধ্যে তামি যায় আগে দিয়ে না সাফ হ্যাঁ আগে দিলে সময় আইল না ও সময় মায়ে বাবাই মেয়েরে কই মাগো তুমি জায়গার মধ্যে কিতা খড্ডায় বলে আমি মারা যাওয়ার পরে আল্লাহ আমারে বেহেশ দিলাইছ মে বাবার চেহারা বা সাইন সাইয়া ফল আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ও আব্বা জান এখনো তোমার এই সময় হইলো নাইনি ও আব্বা এখন পর্যন্ত তুমি এই সময় হইলো নানি আল্লাহর যাত্রে ডলাইয়া তৌবা করার মতো এই সময় আইলো নানি যে সময় ছোট মেয়ে কোরআন শরীফের আয়াত পড়িছেন পড়িতে সময় বাবা কইল মাগো তুমি কোরআন শরীফ পড়া জানো নি বলে হ্যাঁ আমি কোরআন শরীফ পড়া শিখিলাইছি মানুষ মারা যাওয়ার পরে কবরের ভাষাটা কি তো হইব কইছেন বাংলা না ইংলিশ আরবি মানুষ মারা যাওয়ার পরে মানুষের কবরের ভাষা আরবি কোরআন শরীফের ভাষা আরবি জন্নতি মানুষের ভাষা কিতা আরবি বাবাই জিজ্ঞাসা করার পরে কইন হা আব্বা আমি কোরআন শরীফ পড়া জানি বলে মাগো ও যে আমার একটা সাফে খুদাইয়া লই আইল তুমি তো সাফরে ইশারা দেওয়ার লগে লগে সাফ থামি যায় পিছনে একজন মানুষ পাইলাম দুর্বল মানুষ এনার কইলাম সাহায্য কর্তা কিন্তু এন তুম আমারে সাহায্য কর্তা ভাল্লা না বলে ও বাবা এখনো তোমার তোবার সময় আইল নাইনি পিছনে যে ব্যক্তি দেখছো দুর্বল রাখ ই ব্যক্তি সিঞ্চনি বলে না বলে এই ব্যক্তিটা আসলে মানুষের সুরত ধরাই আল্লাহ দেখাইছেন ইটা হইল তোমার নেক আমল যেটা তুরা তুরা যেটা আমল করো ই আমল রে আল্লাহ দেখাইছেন যে ওলা দুর্বল তোমার নেক আমল যে নাই নিক নাই ওলা দুর্বল সবল মানুষ হইলে সাফ দেখার লগে লগে লাঠি লইল নে আর কুদাম দিল নে ওলা নাইনি সাফ দেখি আনলে লাঠি ওলা হাত লোহার বাদে আর সাফ আগ গইবুনি সাফে দেখবো ওলা নাইনি বাঘে আপনারে খুদাইয়া লইয়ার ও সময় যদি ওলা দাঁত হওয়ায় আগ গইবুনি না ডরাই ভকলর জানো ডর আছে রাইনি হ্যাঁ আর না ওলা যদি থাওয়াইন বলে আগুয়া
ফুডিলেইবু আগোইবুনি আত্মীয় দেখে ডরাই যায় ওলানে বুঝাই মাউতে বুঝাইলা তো আত্মীয় ভাগলাই আমি করে বুঝাইল দিছে সময় খান বেরিয়া মারে এফার ও ঠান্ডা হই যায় ওলানাই নি ভাগলামি সমস্ত ছুটি যায় গিয়া আন্না হয় মাউতে যেমনে খসিব হ্যাঁ সুন্দর বেদি ডান্ডা একবারে ফেট সহকারে লইব আর ফেট ফেটি দৌড়াইব আগে দি ওলানাই নি ও সময় মে উঠিয়া কয় ও আব্বা এই যে দুর্বল ব্যক্তি দেখছো এই দুর্বল ব্যক্তি তো হইলো তোমার নেক আমল তুমি যে আমল করো আমল ইগনাইন খোম যে খোম আমলর কারণে আল্লাহ তোমার দুর্বল আমল অনুপাতে মানুষের সুরত ধরাইছেন যে দুর্বল আমল হওয়ার কারণে খোম আমল হওয়ার কারণে তোমার এই সাফর প্রতিবাদ করতে পারছে না তোমার নেক আমলে ও বাবা এখনো তোমার তৌবার সময় এইল নাই তৌবা তৌবা করো নাইনি ও সময় বাবা এদের সময় মেয়ের এই কথাগুলা শুনলা শোনার লগে লগে চক্ষুর জল ছাড়াইনার কইল মেয়ে উঠিয়া কইল আব্বা জান এখনো শরাব ছাড়িলাই নাইনি হইতে সময় মেয়ের সামনে কইল মা গো আমি আজ থাকি তৌবা করিলাই আর আর আমি কোনোদিন শরাব পান করতাম না আমি আর কোনদিন শরাব পান করতাম না আমারে মাফ করিয়া দেও মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি গুমতাই উঠিছেন উঠিয়া আল্লাহর দরবারে তৌবা করছইন আল্লাহ তাআলা জানাইয়া দেননে ও মালিক ইবনে দিনার আমি তোমারে মাফ করে দিলাম না ওনে শাবান মাসের 15 তারিখের রাইত হওয়ার কারণে শাবানের 15 তারিখের রাইত কোনটা 14 তারিখ দিনগত রাইট এটা কোন রাইত সবে বরাত সবে বরাত তোরা খাতিরে আমি তোমারে মাফ করে দিলাইলাম যার কারণে আল্লাহর বান্দা হল মানুষ মারা যাওয়ার পরে মানুষের বুড়া আমল যেটা আছে এই বুড়া আমলে সাফর সুরত দরিয়া মানুষরে কুদায় জখাত আপনি আদায় করতেই নাই খাল কিয়ামতর ময়দানো এই জখাতে সাফর সুরত দরব দরিয়া তোমার পিছন থেকে কুদাইব কুদাইয়া লইয়া যাইব গিয়া তোমারে কুদাইয়া ধরব দরিয়া তোমার গলার মধ্যে বেড়ি দিব কুদাইয়া গিয়া তোমার মধ্যে উঠিব উঠিয়া গলার মধ্যে বেড়ি দিব বেড়ি দিয়া তোমারে খামড়াইতে থাকব জামড়াত খাবড়া জাবড়াত খামড়াইব তোমার গালর মধ্যে পেশানির মধ্যে সুপ মারব আর এটার বেদনা তুমি সহ্য করা সম্ভব হইত না এ সাল্লাল্লাহ ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওবুদ ভাইলা কিতা মালর জখাত দেওয়া কিতা কই না দেওয়া লাগবো তা লাগিনি কইতর না মালর জখাত খে খে দিবা তুলা মারল চাই বাকি গুরোয় নানি পয়সা খরচ হইতে রাজি নাই নাই জখাত ইগান খেয়াল করবা আমার মাত বুধবাই শুননি জখাত মানুষের আইজ খাইল যদি 50,000 টাকা আপনার ঋণ টিন বাদে বৎসর অগুণ আয় হয় তা আপনার উপরে জখাত আই যায় ঋণ টিন বাদে এতে আপনার যদি গাড়ি দোকান থাকে এখান আপনার ব্যবহারের মনে করেন বাজারও যাইতা আন্না স্কুলও যাইতা আন্না হয় বা যাইতা আপনি এখান চড়াচড়ি করুন এখানেও জখাত লাগতো নাই যেখান দিয়ে আপনি রুজি করুন ওখানেও আপনার বৎসর জখাত আই যাব রুজির লোকে গাড়ি লইছইন বলত দুই জোড়া আছেন এক জোড়া দিয়ে আপনি আল ছইন ই জোড়াতে আপনার জখাত আইতো নাই যে জোড়া আপনি খাম খাত খতরা রুজির লাগে লইছইন বা ওখান দিয়ে হাল চাষ করিয়া রুজি খতরা ও জখাত আইব মাতবুত বই শুননি ঠেটকার দোকান এখান দিয়ে আপনার খেত করুন আর এখান দিয়ে রুজি করুন আল ছুইয়া হখানো জখাত আইব গরুর গাই আছে দুগু দুধ খাইবার এখন এগুর দুধ আপনি খাইন আর এগুর দুধ বেশিয়া
ব্যবসা আর আপনার পয়সা লইত্রা দেখুর দুধ খায়নি গো আপনার তো খাতন নাই আর দেখু ব্যবসার লাগি দুধ বেসিত্রা বেসিয়া আপনার ফায়দা আর ওগুর তো খাতাইব গুলমুল মাত হইল নিজর নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আছে ব্যবহারী জিনিস দরকারি ইটার যো খাতায় না আপনার ব্যবসা তিজারতর লাগি আপনি বাজারও বিটা লইছেন ব্যবসার লাগি ওইটার যো খাতাইব মাত বুঝবাইছেননি আপনি রইবার লাগি বিটাইগু লইছেন আর না ঘর বানাইছেন সাইডতলা দুইতলা তো আপনি রইদরা দুইতলা আপনি বাড়া দিতরা হউ দুইতলা তো আপনার যো খাতাইব মাত বুঝাইতাম পারছিনি আপনারারে আল্লাহ আমরা সহি সমুজ দিত আজ হাল মুসলমানে জখাত দিতরা না করে খালি বিপদ হতরা ইটা মানুষরে বুঝানিও যায় না মানুষে বুঝলো হয় না লয় না খিতার লাগি বলে বছর ফুরার বাদে হিসাব করলে দেখা যায় 5,000-6,000 খেরর 10,000 টাকা হইজার জখাত ই 10,000 টাকা দিলেইতাম নি আমি হ্যাঁ 10,000 টাকা খামনায় দিবার ও খামনায় দিবার হইয়া তুইলো দুই তিন বছরের ভিতরে 10,000-এর জাকাত আপনার 10,00,000ও যাইতে পারে হউ জেলা কইছিলাম ময়লা জখাটা হইল মালর ময়লা জেলা আমরা শরীর কামিয়া শরীরও ময়লা জমে চুলকা খাজুয়ায় অনুরূপভাবে মালর জখাত যদি আপনি আদায় করেন না তে মালো হে খাজুয়াইব হুদাও দিয়ে একজনে ফোন করে কইব অত টাকা আমার দেওয়া লাগবো আল্লাহ বুঝে বার হয়েছে ওত তো আপনি নিয়ে দেওয়া লাগবো আপনি এখানে গন্ত্রা না যে আমি মাল পরিষ্কার করছি না হগুনতে হবাই দি কুদাই আর গো আনছি ই হুশ আপনার আন না আপনার তো ফল নাই তো লানের গিয়া আপনি টানা যে ইদ্রান নাই অল্প হয়ে গেছে হত হয়ে গেছে হত টাকা দেওয়া লাগে হবাই কেছো আমাই গেছেন ওবাই হামাই গেছেন আসল কিতা বলে মানুষের সম্পদ বিক্রি করে কোন সময় মানুষের রসুল্লাহ ফরমান যে সময় অতিরিক্ত মানুষের জুলমে করিলাই জমিন জুলুম করে আর জুলমির কারণে আপনার নিচে যে জমিন যেটা আছে এটা আপনার নেই সাময়িক দুনিয়াত হয়তো আপনার দুনিয়ার কাগজ আপনার ঠাইন আছে ই জমিনের মালিক খেয়ে আল্লাহ নাইনি আপনার টিফন নিচে যে মালিক আপনার আয়ত্তে আছে ও জমিনে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে ও আল্লাহ ই জালিমন নিচে আমারে রাখিও না হে আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া তোমার তলতাই বারোই হারছে রেকর্ড তোমার এখন ইগনেন হরতা খিলা বলে ওবা আটিয়া দাঁড়ায় আখতা দেখায় বিপদ পড়ে গেছো টেখা নাই ইগনেন বেচা লাগে জমিন বেচা লাগে কিতার লাগি বলি জমিন আগে হরিয়া হারছে তোমার তল তাকিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া হরিয়া আছে এখন তুমি বিপদ পড়িয়া বেচরায় তুমি দেখায় বিপদ পড়িয়া বেচরায় আসলে হে হরিয়া গেছে কি তোমার তল থাকি আল্লাহর কাছে খুঁজিয়া ইটা মানুষরে মুসলমান হলরে বুঝানি যায় না বুঝলে মানুষে বুঝে না তোরা পয়সা খরচ হয়ে দিব হ্যাঁ 5,000-6,000 টাকা বৎসর জখাত দেওয়া লাগবো কেউ আছে 10,000 টাকা আর ইলা মানুষ আছে না ২,০,০০০ টাকা মানুষে জখাত পাঠের সেটকল আছেন তারা বৎসর হিসাব করবো হিসাব করিয়া ২,০,০০০ টাকা জখাত পাঠের তারার মাল কমে না নি না না কমে না কেনে বলে জখাত তুমি দেখবাই বলে আমার মালটা কি 10,000 টাকা জখাত গেছে আমি আদায় করেছি যদি সুন্দর করি হিসাব করি এই জখাত আদায় করো ই 10-এর জায়গায় 50,000 টাকা আপনার ব্যবসা তাইব তুমি বুঝতেও নাই যে ই মাল তোমার অনুমান 10,000 টাকা ব্যবসা পাইতে আনো বেচা যাওয়ার পরে হয়তো 15,000 না 20,000 টাকা পাইলি ভাই কিতার লাগি বলে হোক পরিষ্কার মাল দি ব্যবসা খসলায় আল্লাহ তাআলা আপনারা আমরা সমস্তরে সহি সমস্ত দান করুক সারা হোক আল্লাহুম্মা আমিন।